নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল হেলদি অ্যান্ড টেস্টি কুকিং। গরমকালে সবজির মধ্যে এঁচোড় কিন্তু আমাদের সবারই খুব পছন্দের। তবে যারা একই রকমভাবে এঁচোড় রান্না করে আর খেয়ে বোর হয়ে গেছেন, তাদের জন্য আমার আজকের একদম অন্য রকমের এঁচোড়ের একটি স্পেশাল রেসিপি, এঁচোড় ভর্তা। এঁচোড় ভর্তা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে এভাবে কেটে নিয়ে আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে প্রেসার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে নিয়েছি। এখানে আমি 2টি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটি মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি, 2 ইঞ্চি কিউব 1 টুকরো আদা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি 8-10 কোয়া রসুন নিয়েছি, 4টি কাঁচা লঙ্কা নিয়েছি এবং অল্প পরিমাণ ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এখানে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কাটাকে প্রথমে মিক্সিতে পেস্ট করে নেব। আদা, রসুন এবং কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ জল অ্যাড করব। এরপরে আমি এটা মুখটা আটকে ভালো করে পেস্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছি একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। নিয়েছি 1/2 টিস্পুন জিরে গুঁড়ো, 1/3 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/2 টিস্পুন ধনে গুঁড়ো, 1/3 টিস্পুন গরম মশলার গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণ। আর এখানে আমি সামান্য পরিমাণ চিনি নিয়েছি, 1 টেবিলস্পুন ঘি নিয়েছি আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। এবারে আমি এখানে একটা বড় মিক্সির জার নিয়েছি, তার মধ্যে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা অবশিষ্ট জলটাও এখানে দিয়ে দেব। সব এঁচোড়টা দিয়ে দেওয়ার পরে আমি এখানে মিক্সির ঢাকনা আটকে 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। 1.5 মিনিট পরে জারের ঢাকনা খুলে নিলাম। এখানে দেখতে পাচ্ছি বেশ ভালো একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে এঁচোড়ের। এবারে গ্যাস অন করে আমি একটি ননস্টিক প্যান চাপিয়ে দিয়েছি। এখানে আমি 4 টেবিলস্পুন মতো সর্ষের তেল এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে থাকবো। মিনিট খানেক পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবার পর পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এই আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নেব। প্রায় মিনিট 2 পেঁয়াজ কুচি এবং আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা আমি তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি কেটে রাখা টমেটোটা এখানে অ্যাড করছি। এবারে টমেটো কুচিটাকেও বাকি মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। আরও 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেবার পরে এখানে দেখতে পাচ্ছি টমেটোটা বাকি মশলার সাথে ভালোভাবে মিশে গেছে এবং টমেটোটা একেবারে সফট হয়ে গেছে। 2টো গোটা কাঁচা লঙ্কা চিড়ে এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন। এবারে আমি গুঁড়ো মশলাগুলিকে একে একে এখানে অ্যাড করব। এখানে ফার্স্টেই আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম আর এরপরেই ধনে গুঁড়োটাও এখানে অ্যাড করছি। শুকনো লঙ্কার গুঁড়োটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে এখানে আমি আন্দাজ অনুসারে লবণ অ্যাড করছি। এঁচোড়টা সেদ্ধ করে নেবার সময়ও আমি সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা মাথায় রেখে এখানে লবণ অ্যাড করলাম। আর এখানে আমি আন্দাজ অনুসারে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও সব মশলাগুলিকে একটু কষিয়ে নেব। মশলাগুলি কষানোর সময় যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। আরও মিনিট 2 ভালো করে কষিয়ে নেবার পর এখানে দেখতে পাচ্ছি মশলাটা থেকে তেল আলাদা হতে শুরু করেছে, তাহলেই বুঝতে হবে মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পেস্ট করে রাখা এঁচোড়টা এখানে দিয়ে দিচ্ছি। এই এঁচোড় ভর্তাটা কিন্তু শুধু ভাতের সাথেই নয়, রুটির সাথে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে আমি এই এঁচোড়টাকে বাকি মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে থাকবো। এঁচোড়টা যেহেতু আগেই সিদ্ধ করে নেওয়া হয় তাই এই রেসিপিটা বানাতে খুব বেশিক্ষণ সময় লাগে না এবং খুব কম উপকরণ দিয়েই এঁচোড়ের একেবারে নতুন ধরনের একটা রেসিপি বানানো যায়। এখানে আমি এঁচোড়টাকে বাকি মশলার সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। এতে আমি এখানে 2 টিস্পুন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আবারও ভালো করে মিক্সড করে নেব। আমার এঁচোড় ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি অল্প পরিমাণ গরম মশলা উপরে ছড়িয়ে দিলাম আর 1 টেবিলস্পুন পরিমাণ মতো ঘি আমি এখানে দিয়ে দিলাম।
ঘি এবং গরম মশলাটাকে ভালো করে মিক্সড করে নেব। এখানে আলোর রিফ্লেকশনের জন্য এঁচোড়টা একটু সাদাটে টাইপের দেখাচ্ছে, বাট এটার রং কিন্তু পুরোপুরি হলুদ। এবারে সবশেষে আমি এখানে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে অ্যাভয়েডও করতে পারেন। একটু মিক্সড করে নেব। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ব্যাস রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি এঁচোড় ভর্তা। গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন এই এঁচোড় ভর্তা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করতে পারেন। আপনার মূল্যবান মতামত, সাজেশনস বা রেসিপি সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিজিট করছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।